নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বিজনেস প্রাইম নিউজ। বিজনেস প্রাইম নিউজ সব সময় মানুষকে স্বনির্ভর হওয়ার কথা বলে। আজ তেমনই এক সব হারানো মানুষের ঘুরে দাঁড়ানোর গল্প বলবো আপনাদের। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 1 নম্বর ব্লকের সময়বসান গ্রামের অমূল্য পাত্র। দীঘা মোহনার কাছেই তার বাড়ি। বেশ কয়েক বছর ধরে মুরগির ফার্মের ব্যবসা করছেন অমূল্যবাবু। রাস্তার ধারে দোকান আর বাড়ির দোতলায় এবং বাড়ির পাশে ফার্ম রয়েছে অমূল্যবাবুর। রাস্তার ধারে দোকান হওয়ায় দীঘার পর্যটকদের কাছে তার বিক্রিও বেশ ভালোই ছিল। মুরগির কাটা দোকান আছে, আমার নিজস্ব মাল ফার্মের দোকানে কাটিং করি। উপরন্তু দীঘা মোহনার যে কাস্টমার বা দোকানদার যারা আছে তারা আমার কাছ থেকে পাইকারিও নিয়ে যায়। দীঘা মার্কেটের যে দোকানদাররা তারা এলেও পাইকারি নিয়ে যায়। সবকিছুই ভালো চলছিল, তবে ইয়াসের কারণে বিপুল ক্ষতির মুখে পড়েন অমূল্যবাবু। বাড়িতে জল ঢুকে যাওয়ায় ফার্মের প্রচুর মুরগি মারা যায়। এক কথায় কার্যত সর্বশান্ত হয়ে পড়েন তিনি। কিন্তু ইচ্ছে শক্তি যার প্রবল, ঘুরে দাঁড়াতে তাকে আটকায় কে? পাশে পেয়েছিলেন কৃষি দপ্তরকে। আর কৃষি দপ্তরের আত্মা প্রকল্পের মাধ্যমেই অমূল্যবাবু ব্রয়লার মুরগির বদলে শুরু করেন RIR মুরগি চাষ। এই প্রকল্পে তাকে 160টি মুরগির ছানা এবং খাবার তুলে দেয় কৃষি দপ্তর। আর গত ইয়াসে আমার প্রায় দেখেছেন আপনারা 1,76,000 টাকার মাল মরে গেল ইয়াসে। সেই মাল বিনিময়ে আমাদের প্রতিমা 2 নম্বর পঞ্চায়েতের উত্তমদা, যিনি অঞ্চল প্রধান আছেন আর কি, উপপ্রধান, তিনি আমাকে দিয়েছিলেন 160টা বাচ্চা ব্লক থেকে এনে, ব্লক থেকে। আর ওই বাচ্চাটা তখন আমার তো হাতে কিছু নেই, সর্বশান্ত আমি। ব্লক থেকে এই বাচ্চাটা পেয়ে আমি অনেকটা উপকৃত হয়েছি। আর রামনগর 1 নম্বর ব্লক আর কৃষি বিভাগ, আচ্ছা, তারপরে আমি পেয়েছি ব্লক থেকে মাঝে মাঝে কয়েকদিনে এলো খাবার দানা, মুরগির দানাও পেয়েছি, মেডিসিনও পেয়েছি। মানে সমস্ত সহযোগিতা আমি ব্লক থেকে পেয়েছি। তা সেই যে আসে যে বাচ্চাটা পেয়েছিলাম তাতে লাভ ভালো হয়েছিল, আমার মোটামুটি সংসার চলে যায়। যেটা দিয়েছি 160টা মুরগি RIR, তাতে ভালো স্ট্যান্ডার্ড ছিল এবং 48 দিনে মুরগি ছিল। এবং এই শীতের একটু আঘাত পেয়েছে ওরা, তবেও 10টা কেটে গেছিলো। কেটে যাওয়াতে তারা যে খাদ্য সেগুলো পেয়েছিল, আমাদের দপ্তর থেকে ওষুধও পেয়েছিল, তাতে ওরা উপকৃত হয়েছে। কৃষি দপ্তর থেকে একেবারে প্রপার ইনভিজিলেশনের মাধ্যমে অমূল্যবাবুকে সাহায্য করেন বিশেষজ্ঞরা। ভবিষ্যতে অমূল্যবাবুর ব্যবসা বাড়াতে সব রকম সহযোগিতাও করবে কৃষি দপ্তর, সেই আশ্বাসও পান তিনি। প্রজেক্ট করার আগে আমরা এনকোয়ারি করে দেখি অভিজ্ঞতা আছে কিনা। তো আমাদের এই অমূল্য পাত্র মহাশয় খুব অভিজ্ঞ, আগেও চাষ করতেন, কিন্তু ইয়াসের পরে ব্যাপক ক্ষয়ক্ষতির ফলে আমরা ফিল্ড ভিজিট করে এসে দেখেছিলাম যে উনাকে দিলে এটা ভালো সাকসেস হবে। তো উনি খুব আনন্দের সঙ্গে সরকারের সাহায্য নিয়ে 160খানা বাচ্চা আমরা দিয়েছিলাম RIR রোড আইল্যান্ড রেড। আর একটা সুবিধা, যেহেতু নিজস্ব ফার্ম বলে উনার যে মাংসটা দোকানে অ্যাডভার্টাইজমেন্ট আছে, তারপরে যে ট্যুরিস্ট নিজে এসে নিজেরা চয়েস করে মুরগি চয়েস করে এখান থেকে নিয়ে যান এবং খুব লাভজনক এটা হবে। তো আমরাও উনাকে যদি পরবর্তীতে আরও কিছু সাহায্য আসে আমরা সাহায্য করব। তবে ঠিক কী কারণে ব্রয়লার মুরগি ছেড়ে RIR মুরগি চাষ করছেন অমূল্যবাবু? এই রেটটা আপাতত এখন চলবে, পড়বে না, কিন্তু ব্রয়লারের স্যার আপ ডাউন হয়, তাতে লস হয় চাষিদের। পাশাপাশি দীঘার পর্যটকরা আমার জিনিসপত্র হ্যাঁ স্যার, রোডে যত টুরিস্ট গাড়ি যায়, যার চোখে আমার দোকানের সাইনবোর্ডটা পড়ে, এনারা ব্রেক করে এসে দেখে পাখি চয়েস করেন, চয়েস করে তারপরে আমাদের কাছ থেকে কিনে মাংস আমরা কেটে দিই, ওরা নিয়ে যায় পিকনিক করে। এটা তো মোটামুটি লাভদায়ক চাষ মনে হয়। হ্যাঁ, এটা আমার পক্ষে লাভদায়ক আমি মনে করছি স্যার। কৃষি দপ্তরের এই আত্মা প্রকল্পের সহযোগিতা পেয়ে উপকৃত হয়েছেন অমূল্যবাবু। ভবিষ্যতে ব্যবসা বাড়ানোর আশা রাখছেন তিনি, তাই পাশেও চাইছেন সরকারকে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, বিজনেস প্রাইম নিউজ।